আসসালামাইকুম। আজকে আমি সসেজ বানাচ্ছি। এই যে চিকেনটা এরকম সাইজ করে কুটে নিলাম, পেঁয়াজ দিলাম, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, একটু গুঁড়া দুধ দিলাম, এই যে গুঁড়া দুধ, লবণ, আর একটু কাঁচা মরিচ, আর একটু বেড দিলাম, আর একটু তেল দেবো, দিয়ে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেব। ও একটু সয়া সস দিলাম, আর গোলমরিচের গুঁড়াটা দেবো। এই যে আমি গোলমরিচটা দিয়ে দিলাম। এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটু উপর থেকে তেল দিয়ে দিলাম, আর এই যে ফয়েল পেপার নিয়ে নিচ্ছি, আর পানি আমি গরম করতে দিলাম। এটা সিরিঞ্জের ভিতরে দিয়েও আপনারা করতে পারেন। যে এইভাবে দিলে রাউন্ড শেপ এসে যাবে। এই যে আবার দেখাচ্ছি, এইভাবে মুড়াই নেবেন। সেদিন তো ললিপপ বানাইছি। এ কি ললিপপ? এ হলো সসেস। একদিন বানাইছিলাম না রোজার ভিতরে। এই যে এ তো তুই খাতে পারবি, এগুলো তোর অসুবিধা নেই। এখন বাজারের থেকে না কিনে আমরা গেছে সসেস স্টিম দেওয়া। এটা খুলে দেখায়। এই যে কি সুন্দর হয়ে গেছে। এখন ভাজার পালা। যখন খাবো তখন ভাজবো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিবেন। যারা যারা আমাকে সাপোর্ট করেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।